আমেরিকাতে এই ছোট ছোট যে টেন্টগুলো দেখা যাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি জুলাই মাসের শুরুর দিকেই, একেবারে শুরুর দিকেই কিছু কিছু এই টেন্ট দেখা যায় শপিং মল কিংবা সুপার শপের সামনে। এই টেন্টগুলোতে আসলে কী থাকে, অ্যাকচুয়ালি ফায়ার ওয়ার্কস সেল করে। যেহেতু আমেরিকার স্বাধীনতা দিবস হচ্ছে 4th of জুলাই, সো এই 4th of জুলাইয়ের আগ দিয়েই অনেক ধরনের এই যে ফায়ার ওয়ার্কস সেল করে। তো আমরা তো বেশ কিছু বছর ধরে ফায়ার ওয়ার্কসগুলো এনজয় করে আসছি। শহরের বিভিন্ন পয়েন্টে স্পেশাল জায়গায় অনেক বড় পরিসরে ফায়ার ওয়ার্কসগুলো করা হয়ে থাকে এবং সন্ধ্যার দিকে সেইগুলো দেখতে শহরের অনেক লোকজন সেখানে যায়। তো খুবই চমৎকার লাগে। ও মাই গড, এইটার প্রাইস তো অনেক বেশি, $125 ছিল, এখন $85 মতো। তার মানে এমন না যে এই 5টা প্যাকেটের দামই $85, অনলি একটা প্যাকেটের দাম এখানে। এই যে এটার দাম হচ্ছে প্রায় 9,000 টাকার মতো। আমার তো ধারণাই ছিল না যে ফায়ার ওয়ার্কসের এত প্রাইস। তো আমরা আসলে বাচ্চাদের জন্য সেফ কিছু এই ধরনের কিছু খুঁজছিলাম। তো ফাইনালি আমরা কিছু কিনেছিলাম, যে শিফন ভাবু তো সুপার এক্সাইটেড এগুলো পেয়ে। তো আজকে হচ্ছে 3rd of জুলাই, আমরা হচ্ছে আজকে বাসায় যে সন্ধ্যার সময় এগুলো ট্রাই করব। আমরা মেবি 2 ধরনের কিনেছি, তো দেখি কেমন হয়। আমাদের মতো তো অনেকেই আসছে এগুলো কিনতে। যারা ইউএসএতে প্রথম যাচ্ছেন তারা এই ফায়ার ওয়ার্কসটা জুলাই মাসের এটা কখনোই মিস করা যাবে না, খুবই চমৎকার লাগে। কি কিনেছো বাবা? ফায়ার ওয়ার্কস। আমরা তো এর আগে কোনোদিন ফায়ার ওয়ার্কস নিজেরা করিনি। দেখা যাক। ইয়া, চলো। ও এগুলো আচ্ছা ঠিক আছে।